আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড টেকনোলজি টিপস চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আপনাদের সামনে দেখেন বিডি বিডি 29 5 স্টার একটা সেট। এই সেট পরিচিত লোক এনেছে। সেটার সমস্যা হচ্ছে সে যখন কথা বলে তার কথা নাকি মেয়ে-কণ্ঠ শোনা যায়। আজকে আমরা দেখাবো এই 5 স্টার সেটে এমন একটা ফাংশন আছে, সেই ফাংশনে গিয়ে আপনারা নিজেরাই প্রবলেমটা সলভ করতে পারবেন। কারো কাছে যেতে হবে না, কোনো মিস্ত্রির কাছে যেতে হবে না। আমরা এখন ফাংশনে ঢুকছি। এখানে কন্ট্রাক্ট, মেসেঞ্জিং, কল। একটা সেটে আমি দেখাইলে আপনারা চায় না যে এত বাটন সেট আছে বা টাচ সেট আছে, সব সেটেরই একই ফাংশন, একইভাবে কাজ করতে পারবেন। খালি জিনিসটা মনে রাখবেন, এটা হচ্ছে ম্যাজিক সাউন্ড। ম্যাজিক সাউন্ড নামে একটা ফোল্ডার থাকে, দেখেন। যেমন কল লক্স, অনেক সেটে ম্যাজিক সাউন্ড নামের একটা ফাংশন থাকে। যেমন সিটিং, ওটা ম্যাজিক সাউন্ড নামে একটা লেখা থাকে। আমরা এই সেটে দেখবো খুঁজে ম্যাজিক সাউন্ড নামে কোনো লেখা আছে কিনা। দেখি আমরা ম্যাজিক সাউন্ড নামে সাউন্ড রেকর্ড, ইন্টারনেট, প্রোফাইল, এফএম রেডিও, অডিও, মাই ফাইল, এসটিকে, ব্লুটুথ, ফেসবুক, হোয়াটসঅ্যাপ। দেখছেন কি একটা বাটন হোয়াটসঅ্যাপ আছে, তার মানে কিন্তু আমাদের এই ম্যাজিক সাউন্ড নামে কোনো সফটওয়্যার বা ফাংশন নেই। এখন আমরা সিটিং আমরা দেখবো। দেখেন সিটিং এ, ফোন সিটিং, ম্যাজিক সাউন্ড নামে কোনো ফাংশন আছে? নাই। কল সিটিং এ থাকতে পারে? নাই। কল সিটিং এও নাই। নিচে কোনো অপশন আছে? নাই। আপনারা এটা দুইভাবে সমাধান করতে পারেন। যদি না পারেন তাহলে রেস্ট, ফ্যাক্টরি রেস্টটা মারলেও আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যায়। বাট ফ্যাক্টরি রেস্টটা মারলে অনেক সময় আপনার প্রয়োজন অনেক জিনিস হারিয়ে যেতে পারে। এই জন্যই আমরা কি করব, ফ্যাক্টরি রেস্টটা মারবো না, আমরা দেখব। দেখেন আমরা একটা কন্টাক্ট ফাইলটা সবাই চিনি। মোটামুটি যে ফাইলগুলো আছে, মাল্টিমিডিয়া, এই এই গেমস, ক্যালকুলেটর, এর সাথে আমরা সবাই গেলাম পরিচিত আমরা, দেখছেন। কিন্তু দেখেন একটা, এই যে অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো আমরা সবাই পরিচিত না। আমরা এই সফটওয়্যার দিয়ে ঝুঁকি দেখবো। দেখেন এর আছে অ্যালার্ম, ক্যালেন্ডার। সবসময় মনে রাখতে হবে আমরা কি খুঁজতেছি, ম্যাজিক সাউন্ড। ম্যাজিক সাউন্ড নামে যে ফোল্ডারটা আমরা খুঁজতেছি, ঠিক আছে। ওখানে 3-4টা অপশন দেওয়া থাকে, ম্যান, ওম্যান, চাইল্ড, ঠিক আছে, এরকম অপশন দেওয়া থাকবে। আপনি যেটা দিবেন সেটাই হবে। দেখেন আমরা ম্যাজিক সাউন্ড টস, এই দেখেন, এই যে ম্যাজিক সাউন্ড দেখা গেছে, এটা হচ্ছে ম্যাজিক সাউন্ড। দেখেন আমি দেখাইতেছি, দেখছেন ম্যাজিক সাউন্ড লেখা আছে না, এটা হচ্ছে ম্যাজিক সাউন্ড। এখন দেখেন এই ম্যাজিক সাউন্ডের ফাংশন যখন আমরা যাব, দেখেন ম্যাজিক সাউন্ড লেখা যায় না, দেখা যায় ম্যাজিক সাউন্ড। এই ম্যাজিক সাউন্ডের ভিতরে যখন আমরা যাবো, দেখেন নান, আপনি যদি নান দেন তাহলে আপনি যেই কণ্ঠ বলবেন ঠিক সেরকমই শোনা যাবে। বাট যখন ওম্যান দিবেন, আপনি এখান থেকে ছেলে, কোনো ছেলে কণ্ঠ যদি ছেলে কথা বলে, যা আপনার কথা যে শুনবে সেগুলো মেয়ে কণ্ঠ শুনবে। আবার ম্যান, কোনো মেয়ে যদি কোনো কথা বলে, অন্য পাশে কি শুনবে, ছেলে কণ্ঠ শুনবে। আর এই চাইল্ড, এটা যখন আমরা দিয়ে এটা করলাম, এখানে চাইল্ড দিয়ে আছে। চাইল্ড দেওয়ার কারণে কি চাইল্ড শব্দ শোনা যায় না। আপনি যখন কথা বলবেন অন্য কেউ আপনি মনে করবে শিশু বাচ্চা কথা বলছি। এই জন্য আমরা কি করব, ম্যানও দিব না, ও ম্যানও দিব, আমরা দিব কোন নান। নান দেওয়ার সুবিধা হবে কোনটা, ছেলে কথা বলে ছেলে কণ্ঠ শোনা যাবে, যখন মেয়ে কথা বলবে মেয়ে কণ্ঠ শোনা যাবে। মানে কি যে কণ্ঠ সেটাই শোনা যাবে, কোনো পরিবর্তন হবে না। তাই আমরা কি করবো, সবসময় এই নান করে রাখবো, ঠিক আছে। আবার দেখেন ম্যাজিক সাউন্ড, তারপরে নান করে রাখবেন। দেখছেন আমাদের কলাম প্রবলেমটা সলভ হয়ে যাবে। আবার দেখাই দিছি কোথায়, সবসময় খেয়াল রাখবে ম্যাজিক সাউন্ড। হ্যাঁ, ম্যাজিক সাউন্ড যেখানে ফোল্ডার থাকবে, অপশন থাকবে, সফটওয়্যার থাকবে, সেখানে যাইতে হবে। আবার দেখেন অ্যাপ্লিকেশন গেলাম, এই যে দেখেন নিচে ম্যাজিক সাউন্ড, এখন নান করে রেখেছি। এখন করলাম আর ওই প্রবলেমটা আমাদের হবে না। যাক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার ও কমেন্টস করবেন, আর শেয়ার করে রাখবেন।
আজ এ পর্যন্ত। আসসালাম।